আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। আজকে দেখবেন আমাদের রেসিপ্রোকেটিং সিল টাইপ কম্প্রেসারের এর ভিতরের ভিতরের অংশগুলো যেগুলো দেখে এটা দেখতে পাচ্ছেন আমাদের নিচের অংশ। এটা একটা ইমব্রাকো কম্প্রেসারের আপনার নিচের সাইড, যেটার মধ্যে আপনি দেখতে পারতেছেন যে বুশ লাগানোর জন্য 4টা প্লাস্টিকের আর কানেক্টর পয়েন্টটা এবং নিচে তেল এবং কিছু নাট। আর উপরের অংশটা আমি আগেই দেখিয়ে ফেলেছি। এটা মাঝখান থেকে কাটতে হবে সুন্দর হবে, যাতে নাকি পুরোপুরি কেটে না যায়, তাহলে হোল্ডিং করতে সমস্যা হবে। এই যে আর্মেচারটা, ভিতরে রোটর, এটা হচ্ছে আমাদের বাল্ব প্লেট। এখানে নিচেরটা হচ্ছে সাকশন সাইড, যেটা সাকশন সাইড থেকে টানে, কিন্তু বাল্ব প্লেট কিন্তু এইটাই। এটার মধ্যে সাকশন ডিসচার্জ। আর এটা হচ্ছে আমাদের ক্যারেন্ট শেপটা, ছোট কালো আকারে। আর উপরে দেখেন কানেক্টরটা, কানেক্টিং, যেটা ক্যারেন্ট শেপের সাথে ভালো লেগে আসছে, ওইটার সাথেই আমাদের পিস্টনটা লেগে আছে। আমি এটা আপনাদেরকে খুলিয়ে তারপরে পার্ট টু পার্ট করে দেখাবো। আমি আগে বলছি এটা রেসিপ্রোকেটিং সিল টাইপ কম্প্রেসারের ইনসাইডের ভিতরের অংশগুলা, অর্থাৎ পার্টসগুলো, ভিতরের পার্টসগুলো কী কী থাকতে পারে ইনসাইডে। আবার দেখতে পারতেছেন যে আমাদের মেকানিক্যাল অংশটা কিন্তু আপনার কাঁপতেছে। এটা নিচে কিছু স্প্রিং আছে, আমি স্প্রিংগুলো এখনও খোলাইনি, স্প্রিংগুলো পরে খুলিয়ে দিব। আর ওই যে নিচে দেখতে পাচ্ছেন এটা ইলেকট্রিক্যাল টার্মিনাল, এটার মধ্যে থেকে আমাদের কমন রানিং স্টার্টিং টার্মিনাল হয়ে থাকে। ভালভ প্লেটটা খোলানোর পরে ঠিক এরকম অংশ থাকে। এটা একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে এটা পাম্পিং করতো না, অর্থাৎ পাম্পিং মানে ডিসচার্জ সাইড থেকে কোনো প্রকার আমাদের পিস্টনটা দেখতে পাচ্ছেন আপনি ফাঁসিয়ে রয়েছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের বাল্ব প্লেটের রিডটা, সাকশন রিডটা ভেঙে গেছে। আর এই যে ডিসচার্জ রিডটা এখানে, এটা হচ্ছে আমাদের পোর্ট। বাল্ব প্লেটের হচ্ছে হেড কাভার। আর এই জায়গাটা সাকশনের এখান থেকে এসে এই বাল্ব প্লেটে চলে আসে। সাবস্ক্রাইব করেন হাসান রেফ্রিজারেশন ইলেকট্রনিক চ্যানেলকে, আর বাজিয়ে রাখুন ঘন্টা বাটনকে নতুন নতুন ভিডিও দেখা এবং শেখার জন্য। বাল্ব প্লেটের সাইডের ভালো করে দেখানো হচ্ছে, দেখে নিন। এই রিডটা সরাইলে দেখুন পিস্টনটা অনেকখানি হয়েছে, মানে মার খেয়েছে, যেটা ওই রিডের গুঁড়া। আর এটা আমি বললাম আগে যে কানেক্টরটা, যেখানে আমরা 3টা টার্মিনাল, মাঝখানে একটা কমন, ডান পাশে একটা রানিং বাম পাশে স্টার্টিং, যেটা আমাদের এই যে এখানে লাগানো হয়। আর বুশগুলো দেখানো হয়েছে আগেই। এটা যখন ঘুরে একটু উপরে আসে, ঘোরানো হয়। আমি এবার এখান থেকে সব কিছু খুলিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে আমাদের রিডটা যেটা ভেঙেছে সেটা হচ্ছে এটা সাকশন রিড, এটা হচ্ছে গ্যাসকেট, এবং এটা বাল্ব প্লেট, এবং এটা হচ্ছে সাইড কাভার। এটা বাল্ব প্লেট, যেটা সাকশন রিডের এখানে ভাঙা দেখতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে আমাদের হেড কাভার। এই সাকশন সাইড হচ্ছে প্লাস্টিকের, এই যে প্লাস্টিকের এখানে এটা লাগানো থাকে। এটা হচ্ছে আমাদের কানেক্টিং স্ক্রু। আর এটা আর্মেচারটা। আর কয়েল দেখতে পারতেছেন, এই রোটরটা আলগা হয়ে গেছে। এই যে আমাদের কারেন্ট শেপ, আমরা এই যে আমাদের হচ্ছে পায়া, যে পায়া আমরা খুলে ফেলেছি, যে পায়া বুশের সাথে লাগানো থাকে। যে বাম পাশে দেখতে পাচ্ছেন বুশ, স্প্রিং বুশ। আর এটা হচ্ছে আমাদের কানেক্টিং, যেটা কারেন্ট শেপের সাথে লাগানো থাকে। এটা হচ্ছে আমাদের ছোট পিস্টন, শুধুমাত্র একটা পিস্টন থাকে এই রেসিপ্রোকেটিং সিল টাইপ কম্প্রেসরে। আর পিস্টনকে আটকানো থাকে এইভাবে, অর্থাৎ এটা কানেক্টিং, পিস্টনের সাথে সংযোগ করা থাকে এইভাবে কানেক্টিং, যেটা ওঠানামা করার কারণে পিস্টন আপ ডাউন করে। এটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন, এই যে ডিসচার্জ পোর্ট, এটা হচ্ছে আমাদের বাল্বের সাথে লাগানো থাকে। আর এই সাইড থেকে পাম্পিং করে বের করে দেয়। আর সাকশন সাইড, এটা হচ্ছে চার্জিং সাইড বাম পাশেরটা। এখানে এই যে রোটর, আর বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা ফুললি ম্যানুয়াল বডি।
এই কানেক্টিংটা এইভাবে ঘুরতে থাকে, একটু উপরের দিকে ওঠে, তারপরে আমাদের পিস্টনটা আপ ডাউন করতে থাকে। ঠিক আছে, এই পর্যন্তই আপনারা দেখতে পারতেছেন। আমরা অবশ্যই আরও বড় ধরনের কম্প্রেসার খুললে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদের কানেক্টিংটা আবারও দেখাচ্ছি যে কীভাবে আপ ডাউন করে থাকে, এইভাবে লাগানো থাকে লক সিস্টেমে, এই পিস্টনটা আপ ডাউন করে থাকে। অবশ্যই যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, এবং যা বলার এবং বোঝার আছে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে বলবো। আমি আগে বলছি এই প্লাস্টিকের পায়াগুলো যেটার মধ্যে আমাদের স্প্রিং বুশ থাকে। আল্লাহ হাফেজ।